হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আই হোপ, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আইটেলের ভিশন 5 ফোনটি আমরা আজকে আনবক্স করবো অ্যান্ড হচ্ছে কনফিগারেশন কী কী আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। সো গাইস, আইটেল ভিশন 5 ডিভাইসটি আমরা এখন আনবক্স করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাতে হবে কি, আপনার আমাদের ভিডিওগুলা সবার আগে আপনার কাছে যাবে। তো আর কথা না বাড়িয়ে আমরা ডিভাইসটি আনবক্স করব। তো আমরা ডিভাইসটি আনবক্স করার জন্য আমরা একটা নাইফ নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে আইটেল ভিশন 5 ডিভাইসটি রয়েছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের ভিডিওর মধ্যেই আপনাদের কাছে শেয়ার করা হবে সেটটার প্রাইস অ্যান্ড কনফিগারেশন, দেন হচ্ছে এটাতে কেমন হবে, কি কি আছে সব কিছুই আপনাদের সাথে খোলামেলা আলোচনা করা হবে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমরা ফোনটি আনবক্স করলে সর্বপ্রথম আমাদের সামনে যে জিনিসটি পড়বে সেটি হচ্ছে সবারই দরকারি যে জিনিসটা হারায়া যায়, সিম ইজেক্টর। তো তারপরে আমরা কন্টেন্ট খুললে দেখব একটি প্রোটেক্টর, স্ক্রিন প্রোটেক্টর, যেটার জন্য আইটেল আমাদের কাছ থেকে কোনো টাকাই নেই, সম্পূর্ণ বিনামূল্যে দিয়েছে। দেন হচ্ছে তারপর আমরা দেখতে পাচ্ছি একটি কাভার দিয়েছে, যেটা খুবই একটি সুন্দর একটি কাভার মনে হচ্ছে আমার কাছে। তো এখন আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত আইটেল ভিশন 5 ফোনটি। তো ফোনটি আমরা এখন বক্স থেকে বের করব। সো গাইজ, আইটেল ভিশন 5 ফোন ডিভাইসটি আমরা বক্স থেকে বের করার পর আমরা হাতে নিয়ে দেখলাম এটা খুবই হ্যান্ড ফিল, এবং হচ্ছে এটার সাথে থাকছে একটি 10 ওয়াট অ্যাডাপ্টার, দেন হচ্ছে একটি ইউএসবি কেবল, সাধারণত যেটা আমরা কোনো ব্র্যান্ডেই এখন দেখতেছি ইয়ারফোন। তো আইটেল এই ভিশন 5 ডিভাইসটির সাথে একটি আকর্ষণীয় ইয়ারফোন দিছে। তো আমরা এগুলো একটু সাইডে রাখি, ফোনটি নিয়ে চলুন আলোচনা করা যাক। তো আমি সর্বপ্রথম ডিভাইসটি হাতে নেওয়ার পর দেখলাম ডিভাইসটি খুবই কুল একটা ডিভাইস, যেটা আমার কাছে খুবই হ্যান্ডলি এবং স্টাইলিশ মনে হয়েছে। সেটটা খুবই হালকা। তো আপনারা যারা নিতে চান, খুবই ভালো একটা সেট আপনারা নিতে পারেন। আউটলুকিং খুবই সুন্দর। এই প্রাইস রেঞ্জের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়েছে, ফেস আনলক দিয়েছে, দেন হচ্ছে ট্রিপল ক্যামেরার সেট আপ, যেটাতে মেন ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 13 মেগাপিক্সেল অ্যান্ড 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর, 2 মেগাপিক্সেল মাইক্রো লেন্স। তো এটার সামনে ব্যবহার করা হয়েছে 5 মেগাপিক্সেল সেলফি শুটার। তো এটাতে আমরা টাইপ বি চার্জার পাইতেছি, অ্যান্ড হচ্ছে আইটেলেই সর্বপ্রথম ব্যবহার করা হয়েছে 18 ওয়াট ফাস্ট চার্জার, যেটা দিয়ে আমরা খুব দ্রুত মোবাইলটি চার্জ করতে পারবো। তো আমরা এটার পাওয়ার সেকশনে পাচ্ছি 5000 এমপিয়ার একটি বিগ ব্যাটারি, যেটা দিয়ে আমরা অনায়াসে ভালো একটা ব্যাকআপ পাবো। তো আপনারা যারা ফোন কিনবেন ভাবতেছেন কম বাজেট রেঞ্জের ভিতরে, তাদের জন্য আইটেল ভিশন 5 ডিভাইসটি খুবই অসাধারণ একটি ডিভাইস হতে যাচ্ছে। কারণ মাত্র 9599 টাকায় আমরা অসাধারণ ফিউচার পাচ্ছি আইটেল ভিশন 5-এ। এটাতে আমরা র্যাম হিসেবে পাচ্ছি 3 জিবি অ্যান্ড স্টোরেজ হিসেবে পাইতেছি 32 জিবি। তো ওভারঅল সব কিছু মিলে কম রেঞ্জের ভিতরে দারুণ একটি ফোন। তো আপনারা যারা ফোন কিনবেন ভাবতেছেন, তো আর দেরি না করে আপনারা কিনে নিতে পারেন আইটেল ভিশন 5 ডিভাইসটি। সো গাইস, আমরা এখন চলে যাব সরাসরি আইটেল ভিশন 5 ডিভাইসটির ক্যামেরা সেকশনে। তো আইটেল ভিশন 5 ডিভাইসটি আমরা ওপেন করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস নিয়ে আসছে আইটেল, যেটা খুবই অসাধারণ একটি 3D প্রিন্ট। তো আমরা এখন এটার মাল্টিটাস্কিং দেখব। তো মাল্টিটাস্কিং রেসপন্স খুবই ভালো আশা করছি আইটেলের কাছ থেকে, তো এরকমটাই পেয়েছি। তো আমরা এখন চলে যাব আইটেল ভিশন 5 ডিভাইসটির ক্যামেরা সেকশনে। তো ক্যামেরাতে দেখেন আপনারা রিয়ার ক্যামেরা খুবই ভালো, মোটামুটি দেখা যাচ্ছে। রাতের বেলায় খুবই সুন্দর একটি ছবি ক্যাপচার করা যাচ্ছে। তো এখন আমরা চলে যাব আইটেল ভিশন 5 ডিভাইসটির ক্যামেরার ফুল স্ক্রিন দিয়ে আমরা দেখব ক্যামেরাটি কীরকম কাজ করতেছে। তো ওভারঅল সব কিছু মিলে প্রাইস রেঞ্জের ভিতরে যদি চিন্তা করেন, তাহলে খুবই অসাধারণ একটি ডিভাইস আইটেল ভিশন 5।
তো আপনারা যারা ভাবতেছেন ফোন কিনবেন তারা আর না ভেবে আইটেল ভিশন 5 ডিভাইসটি নিতে পারেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা যারা মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে ভিশন 5 ফোনটি নিতে চান তারা ইনবক্সে যোগাযোগ করুন। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আজাদনগর স্টিল ব্রিজ, রামগতি, লক্ষ্মীপুর। তো আমাদের কাছ থেকে আপনি ফোনটি পারচেজ করলে থাকছে আকর্ষণীয় সব দুর্দান্ত পুরস্কার অ্যান্ড হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি।